বলো তুমি আমার হাতে কেন পটি করে দিয়েছ? অ্যালেক্স, আমি টমেটো তুলতে গেছি আর অ্যালেক্স এই যে আমার হাতের উপর পটি করে দিয়েছে। এত দুষ্ট, আসলে ও ইচ্ছা করে পটিটা করেনি। আচ্ছা, আমি ওর বাবার কাছ থেকে টমেটো নিয়েছিলাম সবজি বাগানের এই সাইড থেকে, আর ও ওখানে দাঁড়িয়ে গিয়ে ও মানে পটি করে ফেলেছে, তখনই ও মানে আমার হাতের উপর পড়েছে। তো ও দেখে নিয়ে ও প্রথমে ভয় পেয়ে গেছে যে হয়তো মা বকবে, তো পরেও আর বকিনি। ওদের কাজ কারবার কোনো মানে ই নেই।